ক্যারিয়ার বা যুদ্ধ বিমান পরিবাহক হলো সেই রণতরী যা সমুদ্রে চলমান অবস্থায় একটি বিমান ঘাঁটি হিসেবে কাজ করে। এক কথায় সমুদ্রে চলমান এয়ারবেস, যাতে একটি ফুল লেন্থ ফ্লাইট ডেক থাকে। কোনো যুদ্ধ বা অপারেশনের জন্য এখান থেকে বিমান সহজেই উড়ে যেতে পারে, আবার মিশন শেষ করে ফিরে এসে ল্যান্ডও করতে পারে। এছাড়াও এতে মজুদ থাকে আধুনিক সমরাস্ত্র। এয়ারক্রাফট ক্যারিয়ার সেই এলাকার কাছে নিয়ে যাওয়া হয় যেখানে এয়ার অ্যাটাক করা হবে। এটা করার কারণ হলো এয়ারবেস দূরে হওয়ার জন্য, যাতে যুদ্ধ বিমানগুলোকে বেশি দূরের পথ যেতে না হয়, সেই সাথে অল্প সময়ের মধ্যেই মিশন শেষ করা যায়। এটি একটি নৌবাহিনীকে সারা বিশ্বের কাছে তার আকাশের শক্তি প্রদর্শন করে, স্থানীয় ঘাঁটিতে থাকা বিমান বাহিনীর কার্যক্রম ছাড়াই। বর্তমান দিনে বিশ্বের শক্তিশালী দেশগুলোর নেভিতে আধুনিক টেকনোলজিতে সুসজ্জিত এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। আজ আমরা আলোচনা করব বিশ্বের কয়েকটি শক্তিশালী বিমানবাহী রণতরী নিয়ে, যেগুলো সম্বন্ধে জেনে আপনি অবাক হবেন। ভাবতে থাকবেন একটা এয়ারক্রাফট ক্যারিয়ার এত বড় হয়, এত তার বহন ক্ষমতা থাকে। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। সবার প্রথমে আমরা যে বিমানবাহী রণতরী নিয়ে চর্চা করব তা হলো কুইন এলিজাবেথ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার। এটা ইংল্যান্ডের একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। 2017 সালে এটি রয়্যাল নেভিতে যুক্ত করা হয়। এটা লম্বায় 280 মিটার বা 920 ফুট এবং এর ডিসপ্লেসমেন্ট 65,000 টন। এতে দুটি গ্যাস টারবাইন ইঞ্জিন এবং 4টি ডিজেল ইঞ্জিন রয়েছে। এই সামুদ্রিক দানবের গতিবেগ 25 নট বা 46 কিলোমিটার প্রতি ঘন্টায়। এর রেঞ্জ 19,000 কিলোমিটার। আরও জানলে অবাক হবেন, কুইন এলিজাবেথ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার তার নিজের সাথে 1600 ক্রু মেম্বার নিয়ে যেতে পারে। সেই সাথে এটা একটানা 290 দিন সমুদ্রে থাকতে পারে। এই বিমানবাহী রণতরীর উপর 40টি ফাইটার প্লেন এবং হেলিকপ্টার থাকতে পারে, যেমন চিনুক, অ্যাপাচে 64 এর মতো হেলিকপ্টার এবং F-35B'র মতো ফাইটার প্লেন। এতে 3টি CIWS ওয়েপন সিস্টেম আছে, যার মাধ্যমে শত্রুপক্ষের অ্যান্টিশিপ মিসাইল এবং হেলিকপ্টারকে ধ্বংস করা যায়। এছাড়াও কুইন এলিজাবেথ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারে 30mm DS-30M Mk2 গানস এবং মিনি গানস আছে। অ্যাডমিরাল কুজনেটসভ, রাশিয়া। অ্যাডমিরাল কুজনেটসভ রুশ নৌসেনায় 25শে ডিসেম্বর 1990 সালে যুক্ত করা হয়েছিল। 29 নট গতিবেগ সম্পন্ন 305 মিটার লম্বা এই এয়ারক্রাফট ক্যারিয়ার কিছুদিন আগে সিরিয়া সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর ডিসপ্লেসমেন্ট প্রায় 65,000 টন। আর প্রপালশন সিস্টেমের মধ্যে আছে 4টি টারবাইন, 9টি টার্বো জেনারেটর আর 6টি ডিজেল জেনারেটর। এই বিমানবাহী রণতরী 1700 জন ক্রুকে নিয়ে 45 দিন পর্যন্ত জলে থাকতে পারে। সন্দেহ না রেখেই বলা যায়, এটা আমেরিকা সুপার ক্যারিয়ার থেকে বেশ কিছুটা ছোট হলেও শক্তিশালী ঘাতক হাতিয়ার বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা এটাকে অন্য মাত্রা দিয়েছে। INS বিক্রমাদিত্য, ভারত। INS বিক্রমাদিত্য ভারতীয় নৌসেনাতে যোগদান করার পর নৌসেনাতে ব্যাপক শক্তি বৃদ্ধি পেয়েছে। ভারতের পৌরাণিক সম্রাট বিক্রমাদিত্যের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে। এই রণতরী নিজের মধ্যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য লুকিয়ে রেখেছে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই রণতরীর পিছনের ইতিহাস। সর্বপ্রথম 1987 সালে সোভিয়েত নৌবাহিনীতে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি যোগদান করে। তারপর সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পর এর নামকরণ করা হয় অ্যাডমিরাল গর্সকভ। 1996 সালে সামরিক বাজেট স্বল্পতার কারণে একে রাশিয়ার নেভি থেকে অব্যাহতি প্রদান করা হয়। 2004 সালের 20শে জানুয়ারি ভারত সরকার এটি $2.35 বিলিয়ন কিনে নেয় এবং তারপর এটির আধুনিকায়নের জন্য বিনিয়োগ শুরু করে। অবশেষে 2014 সালের 14ই জুন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই রণতরী 283 মিটার বা 930 ফুট লম্বা, অর্থাৎ 3টি ফুটবল মাঠের সমান বড়, 20 তলা বাড়ির সমান উঁচু আর 44,500 টন ভারী, অর্থাৎ সমুদ্রে চলমান অভেদ্য কেল্লা। ভারতীয় নৌসেনার সবচেয়ে লম্বা ও বৃহৎ আকৃতির বিমানবাহী রণতরী হল INS বিক্রমাদিত্য। বলা বাহুল্য, INS বিক্রমাদিত্যের কারণে ভারতীয় নৌসেনা সমুদ্র উপকূল থেকে অনেক দূরে গিয়েও কাজ করতে পারে। INS বিক্রমাদিত্যকে 16 নভেম্বর 2013 সালে রুশ শিপইয়ার্ডে ভারতীয় নৌসেনাতে কমিশন করা হয়েছিল। তারপর রাশিয়া এই রণতরীকে ভারতীয় নৌসেনাদের চাহিদা অনুযায়ী একটি শক্তিশালী হাতিয়ারে রূপান্তর করে দিয়েছিল। INS বিক্রমাদিত্য শুধুমাত্র ভারতীয় নৌসেনাদের গৌরবের বিষয় নয়, এটি সমগ্র দেশবাসীর গর্বের বিষয়। বাস্তবে ভারতবর্ষ বিশ্বের মানচিত্রে সুপার পাওয়ার হিসেবে ক্রমশ উঠে আসছে।
নিজেদের আর্থিক অবস্থাকে মজবুত করার জন্য এবং সম্পদ রক্ষার জন্য সমুদ্রপথ সুরক্ষিত রাখা বিশেষ প্রয়োজন। এই উদ্দেশ্য পূরণের জন্য ভারতীয় নৌসেনাকে ভারত মহাসাগরে নজর রাখা বিশেষ দরকার। আইএনএস বিক্রমাদিত্য এই লক্ষ্য পূরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুধুমাত্র তাই নয়, কখনো যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে এটি শত্রুপক্ষের কাছে বিভীষিকার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিমানবাহী রণতরীর প্রধান কাজ অর্থাৎ যুদ্ধ বিমান বহনের দিক থেকে আইএনএস বিক্রমাদিত্যের সক্ষমতা ভারতীয় নৌবাহিনীর পূর্বের যে কোনো বিমানবাহী রণতরীর থেকে অনেক বেশি। আইএনএস বিক্রমাদিত্য একসাথে 36টি বিমান নিয়ে যেতে সক্ষম। এর মধ্যে আধুনিক যুদ্ধ বিমান MiG-29 সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার। এতে 10টি কামোভ হেলিকপ্টারও মজুদ থাকে, যা এটাকে সাবমেরিনের হাত থেকে বাঁচাবে। জাহাজটির অস্ত্রসজ্জায় রয়েছে 4টি AK-630 ক্লোজ ইন ওয়েপন সিস্টেম, বারাক 1 মিসাইল, যা শত্রুপক্ষের লড়াকু জাহাজের হাত থেকে বাঁচাবে। এছাড়াও আছে বারাক 8 লং রেঞ্জ সারফেস টু এয়ার মিসাইল ডিফেন্স সিস্টেম। এই রণতরীর প্রোপালশন সিস্টেম হিসেবে রয়েছে 8টি টার্বো প্রেসারাইজড বয়লার এবং 4টি স্টিম টারবাইন, যা 1,80,000 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। এটি প্রতি ঘন্টায় 56 কিলোমিটার বেগে ছুটতে পারে। অনেক দূর পর্যন্ত নজর রাখতে পারে এমন লং রেঞ্জ এয়ার সার্ভেইলেন্স র্যাডার লাগানো আছে, যেটা একে শত্রুপক্ষের হামলা সম্পর্কে আগে থেকেই তথ্য প্রদান করে। আইএনএস বিক্রমাদিত্য তার র্যাডারের সাহায্যে নিজের চারপাশে 500 কিলোমিটার এলাকার উপর নজর রাখতে পারে। MiG-29 বিমানের দ্বারা আকাশপথে 2000 কিলোমিটার দূরত্ব আর সমুদ্রে একটানা 45 দিন থাকার ক্ষমতা এতে আছে। তাই বলা হয় বিক্রমাদিত্য সমুদ্রে যেখানে দাঁড়িয়ে পড়ে ওখানেই তার রাজ প্রতিষ্ঠিত হয়ে যায়। এই কারণে আইএনএস বিক্রমাদিত্যকে ভারতীয় রণশক্তির দিক থেকে গেম চেঞ্জার হিসেবে দেখা হচ্ছে। কভার ইতালি। পৃথিবীর মানচিত্রে ছোট একটি দেশ হলো ইতালি। আয়তন অনুযায়ী এটি 71তম র্যাঙ্কে অবস্থান করছে। তা সত্ত্বেও ইতালিতে রয়েছে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার। এর মধ্যে একটি হলো কভার। এটি 2004 সালে লঞ্চ করা হয়েছিল আর 2008 সালের 27 মার্চ ইতালি নৌসেনাতে কমিশন করা হয়। এতে 20 থেকে 30টা এয়ারক্রাফট এবং হেলিকপ্টার থাকতে পারে। এর মধ্যে হ্যারিয়ার কমব্যাট জেটও রয়েছে। প্রতি ঘন্টায় 54 কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই রণতরী লম্বায় 800 ফুট। প্রোপালশন সিস্টেমের মধ্যে রয়েছে 4টি গ্যাস টারবাইন, 6টি ডিজেল জেনারেটর। এটি নিজের সাথে 486 জন ক্রু, 211 জন এয়ার উইং, 140 জন স্টাফ এবং 360 জন ট্রুপস নিয়ে যেতে পারে। 2010 সালে হাইতিতে ভূমিকম্পের পর সেখানে উদ্ধার কার্য চালানোর জন্য এটি প্রথম ব্যবহার করা হয়েছিল। লিওনিং, চায়না। বর্তমান চীনের এয়ারক্রাফট ক্যারিয়ার লিওনিং এর কাহিনী বেশ অদ্ভুত। এটা মূলত সোভিয়েত রাশিয়াতে বানানো শুরু হয় এবং 1988 সালে সোভিয়েত নেভিতে যুক্ত হয়। তারপর 1991 সালে সোভিয়েত রাশিয়া যখন ভেঙে যায় তখন এটা বিক্রি হয়ে যায় ইউক্রেনের কাছে। দেন 1998 সালে এটা চীন সরকার কিনে নেয় এবং পুনরায় হস্তান্তরিত হয় চীনে। মেরামত এবং সংশোধনের পর 2012 সালের 25শে সেপ্টেম্বর চীনের নেভিতে এটা লিওনিং নামে যুক্ত হয়। কয়েক বছর আগে লিওনিং এর উপর চীন স্বদেশি প্রযুক্তিতে এটাকে মডিফাই করেছে। লিওনিং লম্বায় 305 মিটার বা 999 ফুট। এর ওপর 40টি এয়ারক্রাফট রাখা যায়। এর রেঞ্জ 7130 কিলোমিটার। এতে রয়েছে 3857টি ঘর, যেখানে থাকতে পারে প্রায় 2500 মানুষ। আর এত মানুষ নিয়ে এটি 45 দিন পর্যন্ত সমুদ্রে থাকতে পারে। বন্ধুরা, এবার আমরা যে এয়ারক্রাফট ক্যারিয়ার সম্পর্কে জানতে চলেছি এটার বৈশিষ্ট্য জেনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। এটা এতটাই বিশাল যে একে সুপার ক্যারিয়ার বলা হয়। এর নাম হলো নিমিটস ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার। এই বিমানবাহী রণতরী 85 থেকে 90টি বিমান ও হেলিকপ্টার নিয়ে যেতে সক্ষম। এর ডিসপ্লেসমেন্ট 1 লক্ষ টন আর লম্বায় 1092 ফুট। বিগত 43 বছর ধরে 10টি এয়ারক্রাফট ক্যারিয়ার, তার মধ্যে 3টি নিমিটস ক্লাস আর 7টি ইমপ্রুভড নিমিটস ক্লাস আমেরিকান নৌসেনাদের শোভা বাড়াচ্ছে। এর প্রোপালশন সিস্টেমে আছে 4টি স্টিম টারবাইন আর 2টি নিউক্লিয়ার রিঅ্যাক্টর। এর গতিবেগ 30 নট বা 56 কিলোমিটার। এটি একসাথে 6000-এর বেশি ক্রু মেম্বারকে নিয়ে যেতে পারে। ভাবা যায়? এর রেঞ্জ আনলিমিটেড, কারণ এতে নিউক্লিয়ার রিঅ্যাক্টর রয়েছে যেটি এর অবিরাম শক্তি প্রদান করে। এতে রয়েছে সি স্প্যারো মিসাইল আর রোলিং এয়ারফ্রেম মিসাইল। আগত দিনে অবশ্যই আরও উন্নত, আরও বড় এয়ারক্রাফট ক্যারিয়ার আসবে, কিন্তু এটা আমেরিকান নৌসেনাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
পৃথিবীর প্রতিটা দেশ নিজেদের আরো শক্তিশালী করার জন্য অনবরত চেষ্টা করে চলেছে। সেই সূত্র ধরেই যদি আমেরিকার কথা বলা হয় তাহলে বলা যায় আমেরিকা একের পর এক নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করে চলেছে। 2017 সালে আমেরিকান নেভিতে যুক্ত হওয়া জেরাল্ড আরফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার এর একটা বড় উদাহরণ। মনে করা হচ্ছে এখনো পর্যন্ত এটা পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, যার মুখোমুখি হওয়া আমেরিকার শত্রু দেশগুলোর পক্ষে মোটেও সহজ হবে না। আমেরিকা যুক্তরাষ্ট্র সরকার 2017 সালের 22শে জুলাই ফোর্ড এয়ারক্রাফট ক্যারিয়ারকে নৌসেনাতে যুক্ত করেছে। এর নামকরণ করা হয়েছে ইউএস এর 38তম রাষ্ট্রপতি জেরাল্ড আরফোর্ড জুনিয়রের নাম অনুসারে। এই বিশালাকার জলদৈত্য 1106 ফুট লম্বা, যেটা 1 লক্ষ টন পর্যন্ত হাতিয়ার বহন করে নিয়ে যেতে সক্ষম। এতে দুটি নতুন জেনারেশনের নিউক্লিয়ার রিঅ্যাক্টর লাগানো হয়েছে। এর ফলে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা আগের ক্যারিয়ারের তুলনায় 2.5 গুণ বেড়ে গেছে। এই কারণে এতে 50 বছর পর্যন্ত জ্বালানি প্রয়োজন হবে না। এটা বানানোর প্রধান উদ্দেশ্য হলো নতুন প্রজন্মের সাথে এগিয়ে চলা। অনেক দেশ আমেরিকার প্রতিদ্বন্দ্বী, তাই তারা সবসময় চায় অন্য দেশের তুলনায় এক ধাপ এগিয়ে থাকতে। তাই আমেরিকা এটি তৈরি করেছে। এই রণতরী 75টিরও বেশি যুদ্ধবিমান একসঙ্গে রাখতে পারে। এতে আছে সবচেয়ে খতরনাক F-35C আর সুপার হর্নেট ফাইটার প্লেন। এর সাহায্যে আমেরিকা শত্রুপক্ষের উপর নিমেষে হামলা করতে পারে। এর রেঞ্জ আনলিমিটেড এবং এটি নিজের সাথে 2600 ক্রু নিয়ে যেতে পারে। এছাড়াও এতে রয়েছে অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইলস, লঞ্চার্স, গানস। সো বন্ধুরা, এই ছিল বিশ্বের কয়েকটি প্রধান বিমানবাহী রণতরীর সংক্ষিপ্ত পরিচয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর কমেন্ট করে জানান পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই এয়ারক্রাফট